সর্বাগ্রে বন্দনা করি তোমার ভারতী, শুভ্রা চরণে মাগো সদা যেন মতি থাকে এই অধমের, না হয় অন্যথা এই বর ভিক্ষা করি, বলি কিছু কথা। স্তব্ধবাক হয়ে আছি বহুদিন ধরে, গড়ির কাঁটারা ঘোরে নিয়ম মতন, ক্যালেন্ডারে বদলায় পাতা, ছবিরা পাল্টে যায়, মানুষও যখন অন্য থেকে অন্যতর হয়ে ওঠে নিরুপায়। আমিও ভেবেছি নিজেকে বিক্রি করে মাসিক কিস্তিতে কিনে নি অন্য জীবন, হোক তা বাজারি ভাড়, চোর বা দালাল, পুতিময় কটুগন্ধ, কিন্তু রাংতা মোড়া চোখ টানে যেন। পণ্যের মহিমা আছে, আমি বা বিরলে তেমন মহিমা থেকে বাদ পড়ি কেন? ভেবেছি অনেক কিছু, ছোট বড় উঁচু নিচু, সারি সারি আশার তালিকা, আমিও পড়ব চোখে মায়াবী নেশার ঝোঁকে, উপচবে রক্ত জালিকা। শহরে গঞ্জে গ্রামে চানাচুর ও বাদামে সর্বত্র ছেয়ে যাব আমি, জনগণ আপামর দোলাবে শ্বেত চামর, থালা ভরে জম্বে প্রণামী। কিন্তু ওটুকুই, তারপরে ভাবনার দরজায় ইন্দ্রকিলক আটা। যতই ভাবতে চাই আলফা সেন্টরিতে সদ্য পা রাখা নভোযানের জানলার উপরে আঁকা আমার ছবিটাতে জল রঙের ছোঁয়াচ থাকবে কি না, ততই মগজের ভিতরে শিকড় গজাতে থাকে এক বৃদ্ধ গাছ উত্তর কলকাতা হয়ে। ততই মেঘ করে আসে পাঁচর জুড়ে, আর বৃষ্টি বলতে যা নেমে আসে অঝোর ধারে, তার নাম বেথুন বালিকা। ক্রমে হৃৎপিণ্ড নামক কংক্রিট আধারে জল জমে ওঠে, জলের মধ্যে ঢেউ, ঢেউগুলো নীলচে ওড়নার মতন উঠতে থাকে দক্ষিণা হাওয়ায়। দক্ষিণা হাওয়ায় সখী লিখেছিলে নাম, ধারালো অস্ত্রে কুরে কুরে লিখেছিলে, দাগ নেই তার, ব্যর্থ মনুষ্কাম চুমু আছে ঠোঁটে, নিকটাত্মীয় তিলে আর রয়ে গেছে দংশনে মিলেমিশে, মরেনি স্কটিশ বালক চুমুর বিষে। কবিতায় মরতে নেই তাই মরেনি, আসলে মরেই গিয়েছিল, আর তিন বন্ধুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সে গিয়েছিল শ্মশান পর্যন্ত নিজের লাশের সাথে। দাহ সম্পন্ন হলে বন্ধুদের সাথে ফিরে এসেছিল, নেহাত বন্ধুরা কাউকে একলা ফেলে চলে আসে না বলে। যতক্ষণ চুলির অপেক্ষায় তার লাশ শান্ত হয়ে শুয়েছিল, ততক্ষণ সে বন্ধুদের সাথে চা বিস্কুট সিগারেট, যতক্ষণ তার শরীর আগুন ছয়নি, ততক্ষণ বন্ধুদের স্মৃতিচারণে সেও গুজে দিচ্ছিল বিগত আড্ডাদের কাঠকুটো, নাভিকুণ্ডলীর সঙ্গে জলে তামাম শোক ভাসিয়ে দিয়ে এরপর সে তো বন্ধুদের সাথেই ফিরে এলো। বেথুন বালিকা মৃত্যুর খবর পায়নি, মুখাগ্নির আঁচ টের পেয়েছিল শোনা যায়, শোনা যায় বড় রাস্তায়। তারপরে ভিড়ে ছিল এসে নৌকা মকরমুখী, হলুদ রেশমি পতাকা উড়ছে তাতে, মাঝিমাল্লারা সবাই ভীষণ সুখী, সবচেয়ে সুখী বেথুন বালিকা, যাবে অনেক দূরের বিরাট স্টেশনে, নৌকায় চড়ে বসল কন্যা হেসে, স্কটিশ বালক মরে গেছে সে কি জানে, জানলেই বা কি এসে যায়। আমাদের পুরনো পাড়ায় এমন কত পানসি বজরা ছিপ ভিড়েছে, কত না লেখা চিঠির পাতা ছিঁড়ে ছিঁড়ে হাওয়ায় উড়তে উড়তে বাউন্ডুলে ঘুড়িদের টোপকে কেউ মূল নিম্বাস হয়ে গেছে। আমরা ধীরে ধীরে শিখে ফেলেছি গধূলির পরে অন্ধকার নেমে আসবে, আমরা ধীরে ধীরে শিখেছি লুব্ধক কোনোদিন কালপুরুষকে ছেড়ে আসবে না বিস্কুট বা বাসি হাড়ের লোভে। অতএব ক্ষমা করে দাও দেবী অক্ষসূত্র করা, সুকথা প্রতিভা মাতো আমার অধরা, তোমার আশিস বা গুণীজন যত, আমাহীন অভাগাকে তুমি মা সঙ্গত কারণেই কৃপা থেকে করেছ বঞ্চিত, নইলে নেপ কবে দই মেরে দিত, ভক্তি তবু তোমা পদে থাকুক অক্ষয়, এই বর দাও মাগো সাধ্য যদি হয়।